হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু জায়াস কিচেন। তো আজকে আমি রান্না করতে চলেছি একদম নতুন ধরনের বেগুনি। আশা করি আপনারা ওটা খাননি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজকলি, বিনস, গাজর, ধনেপাতা কুচোনো, ফুলকপির টুকরো, পেঁয়াজ কুচি, মটরশুঁটি আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝাল অনুসারে দেবেন। আমি এখানে বেগুনগুলোকে পাতলা পাতলা পিস করে কেটে হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে আমি একটা গাঢ় করে বেসনের ব্যাটার করে রেখেছি আর সাথে একটি আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। এখানে আমি ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য সরষের তেল নিয়ে নেব। এখানে সরষের তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজের টুকরোগুলোকে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমরা সমস্ত কাটা সবজিগুলোকে দিয়ে দেবো। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমরা স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দেব। এবার এর মধ্যে কুচনো ধনেপাতাগুলো দিয়ে দেব। এবার সিদ্ধ আলুটাকে এর ওপরে হালকা একটু হাত দিয়ে ভেঙে দিয়ে দেব। এবার এটা হয়ে গেছে, এর ওপর থেকে আমরা জিরের ভাজাগুলো দিয়ে দিলাম। এবার কড়াইতে রিফাইন তেল দিয়ে দিলাম, কিছুক্ষণ গরম করে নেব। প্রথমে আমরা এর মধ্যে এক পিস বেগুন রাখবো, তার উপর থেকে আমরা যে সবজিটা করে রেখেছিলাম ওটা উপর থেকে ভালো করে দিয়ে দেব। তার উপর থেকে আমরা আরেক পিস বেগুন দিয়ে দেব। এবার এটাকে আমরা ওই বেসনটার মধ্যে ভালো করে ডুবিয়ে মাখিয়ে রিফাইন তেলের মধ্যে ভেজে নেব। বেগুনিটা হয়ে গেছে, আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন, আমাদের অন্য কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব তাড়াতাড়ি চলে আসবে।